এই দেখো বন্ধুরা, আমার একটু সিদ্ধ হয়ে গেছে ডালটা। এবার ডালটা নামাইয়া কি বসাই দেখি। ডালটা নামাইয়া তারপর সবজিটা বসানো, কড়াইটা একটু পরিষ্কার করে ধুই না। এই দেখো, আর সিদ্ধ করতাম না, বাকিটা একটু সবজির সাথেই সিদ্ধ হয়ে দেবো। এই পর্যায়ে আমি নামাইলাম। দেখো বন্ধুরা, বয়া দিচ্ছি কারকল ভাজি। কারকলটা আমি ভাজা নামাই, তারপরে লচ্ছি আর আলু ভাজা করবো, তারপরে পাঁচমিশালি সবজিটা বসাবো। কারকলটা ভাজি নামাই। তো দেখো বন্ধুরা, আলুটা সুন্দর ভাজি হয়ে গেছে। এই দেখো, একদম প্রত্যেকটা আলুই ভাজি হয়ে গেছে। এবার এটার মধ্যে আমি লচ্ছিমটা অ্যাড করে দেবো। লচ্ছিমটা তো কাইটটা রেখা দিচ্ছি, এবার এটাও একটু অ্যাড করে দিলাম। আর আলু ভাজাটা আলু করে করে দেবো। এটার মধ্যে দুটা কাঁচা লঙ্কা দেবো। এইভাবে দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচা লঙ্কা। এবার একটু ঢাকা দিয়ে 5 মিনিট বড়াবড়াই করছি। 5 মিনিট বড়াবড়াই করছি। এদিকে কারকল ভাজি করে রাখছি। দেখো, আমার ভাজি মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে নামাইলাম। আর একটু হইব, ওপর নামাইতাম না, একটু হইব। লচ্ছিটা একটু সিদ্ধ হইব। তোমরা এক ঝলক দেখাই দিলাম। নামাইয়া তারপরে পাঁচমিশালি সবজিগুলো একটু ভাজলাম আলাদা আলাদা করে। দেখো বন্ধুরা, এবার সব কয়টা সবজি একটু করে আমি একটু আলাদা ভাজলাম। যেমন এখানে কুমড়ো টুকার আলুটা দিচ্ছি, কুমড়ো টুকাটা একটু শক্ত টাইপের, কুমড়ো টুকার আলুটা আমি আলাদা করে একটু ভাজলাই। আর এদিকে দেখো লচ্ছি আলু আর কারকল ভাজি। কুমড়ো টুকা আলুটার মধ্যে একটু লবণ দিয়া আগেই দিয়ে দিচ্ছি, একটু ভাজা হইলে তারপরে অন্য দিয়ে একটা করে অ্যাড করে দিব। ফ্লেমে রেখে একটু ভাজা আবার আইতেছি 2 মিনিট পরে। এবার সব কটা সবজি একসাথে একটু ভাজির মতো করে নিব। দেখো, এখানে লচ্ছি আর কারকল দিচ্ছি, দিয়া দিলাম এবার বেগুন, কুমড়া, সব কিছু দিয়া দিলাম এক এক করে। বেগুন সব দেখো, সব কটা সবজি একসাথে দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়া সিদ্ধ করে দিলাম। সিদ্ধ হইব, ভাজা হইব, তেল দিয়ে দিচ্ছি কড়াইটার মধ্যে। সব কিছু হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দেওয়ার আগে ওটার মধ্যে একটা কাঁচা লঙ্কা জিরা রাখছি, কাঁচা লঙ্কাটাও অ্যাড করে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ভালো করে মিশাইয়া একটু ঢাকা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমার এই পাঁচমিশালি সবজিটা একদম রেডি আইছে। তো আর একটু তোমরা আমি দেখাইতাছি। মুগের ডাল দিয়া সব রকমের সবজি আছে, পাঁচমিশালি নাই 8মিশালি সবজি হয়ে গেছে। যাই হোক, আমি আর 5মিশালি তুলেছি। আর কুমড়টি একদম ছোট ছোট করে কাটা যা লেগে, কুমড়টি একদম গইলা যায় বোগা। কারণ কুমড়টি আমি ভাজার লেগে কাটছিলাম, একটু বেশি হয়েছে দেখে আমি সবজিটা করে দিয়ে দিচ্ছি। এইরকম ভাবে পাঁচমিশালি সবজি তোমরা কে কে রান্না করা খেতে ভালোবাসো কমেন্টে জানাইও। আর আজকে একদম ফুলফিল নিরামিষ করতেছে আমি। পাঁচমিশালি সবজি, এদিকে করছি লচ্ছি আলু মিশলা ভাজা, তারপর কারকল কুলকুল করে একটা ভাজা, আর করছি ভাত। মাছ আছে অবশ্য, কিন্তু রান্না করতেছি না, মাছ খাইতে ভালো লাগছে না। মাছটা কেমন হয়েছে কালারটা তোমরা কাছে কমেন্টে জানাইও। আর আমার কাছে তো দেখতে ভীষণ সুন্দর লাগতেছে সবজিটা। আশা রাখতেছি যে ভালোই হইব। তো তোমার কাছে কেমন লাগলো আমার এরকম ঘরোয়া রান্না বান্না, তোমরা দেখতে কেমন লাগে নিশ্চয়ই কমেন্টে জানাইও। এবার এটা নামাইয়া সুন্দর করে কড়াইটা পরিষ্কার করে আবার সোমবার দিলাম। তো কন্টিনিউ করো বন্ধুরা ভিডিওটা। দেখো বন্ধুরা, কড়াইটা পরিষ্কার করে করার মধ্যে এই যে শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিচ্ছি। আর ফোড়ন হিসাবে দিব আমি 5 ফোড়ন, যেহেতু এটা পাঁচমিশালি সবজি। তো 5 ফোড়নটা দিয়ে দিতে, তেলটা তো গরম হয়ে গেছে।
রান্না করছি সেটাই তোমার সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা। এবার যখন এটা হইয়া কিছুক্ষণ সময় নিয়ে একটু লাগবো, সিদ্ধ তো আগের থেকেই সব কিছু করা আছে, তারপরে আর একটু কষা কষা হইলে তারপর নামাইয়া দেখাইতেছি কেমন হয়েছে আমার রান্নাটা। একদম সিম্পল ভাবে রান্নাটা করলাম, কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টে তোমরা জানাইও। আর ডালটা দেওয়াতে সবজিটা থেকে আরো জল ছাড়ছে একটু। দেখো বন্ধুরা, এই যে পাঁচমিশালি সবজিটা আমি নামাই লাইছি, তবে একটা জিনিস স্কিপ হয়ে গেছে। আমি এটার মধ্যে নামানোর আগে একটু চিনি অ্যাড করে দিছি। নিরামিষ সবজির মধ্যে চিনি না দিলে ভালো লাগে না, একটু চিনি দিছি। আর দিছি হচ্ছে ঘরে রেডি করে রাখবেন, একটু গরম মশলা দিছি। এটা তোমরা দেখাইতে পারলাম না দেওয়ার আগে, তো নামাই লাইছি। নামাই ডাইরেক্ট আবার ক্যামেরাটা অন করছি। তো এক হাতে ক্যামেরা করতে ভীষণ অসুবিধা বন্ধুরা, কি আর যেভাবে পারতেছি সেইভাবেই করতেছি। তো দেখো, আর এখানে হয়েছে লচ্ছি আর আলু হয়েছে ভাজা, আর হয়েছে কাঁকরোল ভাজা। আজকের মেনু এই দুইটাই, আর কিছু না। আর ভাতটা করছি, এটা তো আর দেখাইলাম না তোমরা। তো কেমন লাগলো আমার রান্না বান্না কমেন্টে জানাইও তোমরা। গরমে আর মাছ মাংস আর ভালো লাগতেছে না খাইতে। তবে মাছ কিন্তু ঘরে আছে, কিন্তু তারপর আমি আজকে রান্না করছি না। তো যা রান্না করছি এটাই তোমরা লগে শেয়ার করলাম। তো সবজিটা আশা করতেছি ভালোই হইব, দেখতে ভালোই লাগতেছে আমার কাছে, জানি না খাওয়ার পর বোঝা দেব। তোমার কাছে দেখতে কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টে জানাইও আমারে। তো আজকের মেনু দুইটাই। তো কন্টিনিউ করো ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু পুরানো বন্ধু সবাই অনেক অনেক ভালোবাসা। টাটা।